আধার রাতে একলা পাগো যায় কেঁদে বলে শুধু বুঝিয়ে দে বুঝিয়ে দে বুঝিয়ে দে আধার রাতে একলা পাগল। রবীন্দ্রনাথ বারবার আলোর সন্ধান করেছেন, আলোর সন্ধান দিয়েছেন। এ আলো এক পরশ পাথর, খ্যাপা পাগলই সহজে তার সন্ধান পায়। সে যে নির্ভীক, তার চেতনা যে অনাবিল, নিয়মনীতির বাধা ধরা গতে তার পা বাঁধা নয়। আধার রাতে আলোর সন্ধানে রত সে চলে মনের আনন্দে। ভালো মন্দির দ্বন্দ্ব তার জন্য নয়, অন্ধকারের মধ্যে আলোর উৎসরণ, দ্বন্দ্বের মধ্যে শুভপথের জাগ্রত হওয়াই প্রকৃত সত্য, আর তাই কাম্য। অসুন্দরের মধ্যে সুন্দরের প্রকাশ, আর রূপের অতীত অরূপ দেখায় যে মঙ্গলময় প্রেমের আলো, তার দিশাই দেখিয়েছেন রবি ঠাকুর। অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সেই তো তোমার আলো, সকল দ্বন্দ্ব বিরোধ মাঝে জাগ্রত যে ভালো, সেই তো তোমার ভালো। আধার এলো বলেই আলো উঠল চলে, আকাশ অন্ধকার হলেই না তার অঙ্গদখানি হাজার তারার অলঙ্কারে খচিত হয়, চন্দ্রকিরণে উদ্ভাসিত হতে পারে গোটা অসীম, আর সেখান থেকে নেমে আসে আলোর নিমন্ত্রণ। আজ তারায় তারায় দীপ্ত শিখার অগ্নি জ্বালে, নিদ্রাবিহীন গগন তলে তারায় তারায়। এই কথা ঠিক, অন্ধকারের সবটাই সুখকর নয়, তার মধ্যে বিষাদ আছে, অবসাদ আছে, আছে এক অজানা আশঙ্কা, কিন্তু সেই ভয়কে জয় করে আলোর প্রতিষ্ঠা করার বার্তাই যেন পরোক্ষে নিহিত ঘোর তমসার মধ্যে। আধারেরও ভাষা আছে, সে ভাষা প্রকট আলোয় বাংময় হতে পারে না, তার প্রকাশ শুধুমাত্র অন্ধকারের গভীরে। ভালো আলোর কাছে দেখিয়ে দেবে আপনাকে সে, আধার ভালো ও আমার আধার ভালো। আধারের মধ্যে রয়েছে অশ্রু, রয়েছে আনন্দ, রয়েছে প্রতীক্ষা, আলোর রাজ্যে পৌঁছনোর সেতু যে সে, নিজের মনের অতলে যে মানিক চলে, সেই সত্যের সন্ধান পেতে যে পেরোতে হয় এই অন্ধকারের পথটুকু। আধারের বার্তা শ্রবণ থেকে মননে অনুধাবনের জন্য জীবন খোঁজে নিস্তব্ধতা, একাকিত্ব হয় মধুর, গড়ে ওঠে আলোর সাথে নিবিড় সংযোগ। অন্ধকার ভেদ করে আলো তার বাণী পাঠায় নক্ষত্র রাজির সুদূর দেশ থেকে। আমি জানব না মোর বাতায়নে প্রদীপ আনি, আমি
জালবো না আমি শুনব বসে আধার ভরা গভীর বাণী আমি জালবো অন্ধকারের রূপ গভীর এক নিবিড় নিস্তব্ধতা বিরাজ করে সেখানে অন্ধকার যতটা শূন্য ততটাই যেন পূর্ণ অদেখা অজানার মাঝে লুকিয়ে থাকে ভয় কিন্তু সেই ভয়ঙ্কর কখনো হয়ে ওঠে সুন্দর ধ্বংসের ভয়াবহতার মধ্যে সুপ্ত থাকে সৃষ্টির বীজ প্রলয়ের অন্তরে স্থিতির শান্তির আভাস আকাশভেদী অন্ধকার ঘর ভাঙা ঝড় আর বুক জোড়া হাহাকারকে পূর্ণ করে আলোর আসন পাতেন সত্য সুন্দর সকাল বেলায় সে দেখি দাঁড়িয়ে আছো তুমি কি সকাল বেলায় সে দেখি।